হচ্ছে ওয়াটার কুল চিলার। আমাদের এখানে দুটা চিলার রয়েছে, প্রতিটা চিলারের ক্যাপাসিটি 131 টন। দুটা চিলারের টোটাল ক্যাপাসিটি 262 টন। এটা হচ্ছে চিলার ইউনিট 1। এটা হচ্ছে চিলারের ডিসপ্লে। এটা হচ্ছে চিলারের ডিসপ্লে। এটা হচ্ছে সিস্টেম অন। সাকশন প্রেশার 36, ডিসচার্জ প্রেশার 135। এটা হচ্ছে কম্প্রেসর 2, সাকশন প্রেশার 36, ডিসচার্জ প্রেশার 121। এটা হচ্ছে কম্প্রেসর 1, এর অ্যাম্পিয়ার নিচ্ছে 50। এটা হচ্ছে ডিসচার্জ টেম্পারেচার হচ্ছে, এটা হচ্ছে ডিসচার্জ টেম্পারেচার হচ্ছে 54। এটা হচ্ছে সেকেন্ড কম্প্রেসর অ্যাম্পিয়ার 45, এটা ডিসচার্জ 49। এখানে লিভিং টেম্পারেচার 6.8, এটা হচ্ছে ফ্লোরে যাচ্ছে, আর ফ্লোর থেকে ইন হচ্ছে 9.4। আর লিভিং টেম্পারেচার চিল ওয়াটার, কুলিং ওয়াটার, এটা হচ্ছে কুলিং টাওয়ার থেকে, যেটা এখান চিলার থেকে যাচ্ছে 33, আর কুলিং টাওয়ার থেকে ইন হচ্ছে 28.2। এটা হচ্ছে আমাদের চিলারের ডিসপ্লে শেষ। এটা হচ্ছে চিলারের কম্প্রেসর। চিলারের কম্প্রেসর 1, 60% লোডে আছে, অ্যাম্পিয়ার 71। এটা হচ্ছে কিলোওয়াট 27.6 কিলোওয়াট। এটা হার্সে চলতেছে 36.3 হার্সে চলতেছে। এটা হচ্ছে কম্প্রেসর 2। কম্প্রেসর 2 আমার এটা 60% লোডে আছে। এটা হচ্ছে চিলারের লাইনের পাইপ। এই চিলওয়াটার লাইন দিয়ে পাইপ দিয়ে যাচ্ছে ফ্লোরে। ফ্লোরে এটা দিয়ে ইন হচ্ছে, ফ্লোর থেকে আসছে এটা দিয়ে। এটা এখান থেকে ইন হচ্ছে, এখান দিয়ে হচ্ছে। এটা হচ্ছে কুলিং ওয়াটার লাইনের। কুলিং ওয়াটার লাইনের দেখেন, নিচেরটা দিয়ে ইন হচ্ছে, উপরেরটা দিয়ে আউট হচ্ছে। এটা হচ্ছে চিল ওয়াটার লাইনের এখান দিয়ে। এটা হচ্ছে চিল ওয়াটার পাম্প। এটা হচ্ছে চিল ওয়াটার পাম্প। প্রতিটা পাম্প 18.5 কিলোওয়াট প্রতিটা পাম্প। এখানে পাম্পের সাথে প্রতিটার সাথে প্রেশার গেজ মিটার লাগানো রয়েছে। এটা হচ্ছে মিটার।